আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাহিমা কুকিং হাউস। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ স্বাদের আচারি মাংস। এই গরমে এই মজাদার টক ঝাল আমের আচার দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করেছি। এটা আপনাদের অসম্ভব মজাদার আর অনেক টেস্টি একটা রেসিপি। এটা অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। সো চলুন আমি এখন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ ফালি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা সব একসঙ্গে মিশিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে এলাচ, দারচিনি আর 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। ভালোভাবে মশলাটাকে একসঙ্গে কষিয়ে নিয়েছি আজকে আমি। এবার আমি